নমস্কার, হেলথ কেয়ার হোমিওপ্যাথি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি ডক্টর প্রসেনজিৎ মল্লিক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাশি। তবে কাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে জানব কাশি আমাদের কেন হয়। দেখুন, কাশি কোনো রোগ নয়, কাশি হচ্ছে রোগের একটি উপসর্গ। যেমন ঠান্ডাজনিত কারণে কাশি হতে পারে, বৃষ্টিতে ভিজলে কাশি হতে পারে, নিউমোনিয়াজনিত কাশি হতে পারে, এমনকি বুকে কফ কিংবা সর্দি জমলে কিন্তু কাশি হতে পারে। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে কাশির বিভিন্ন ধরনগুলো আগে আমাদের লক্ষ্য রাখতে হবে। কাশি কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। কারো গলায় সুরসুর শব্দ হয়, কারো গলায় ঘর ঘর শব্দ হয়। কেউ জল খেলে কাশি বাড়ে, কারো আবার জল খেলে কাশি কমে। কারো গলা দিয়ে থোকা থোকা কফ বার হয়, আবার কেউ কাশলে থোকা থোকা কফ বার হয় না। এরকম বিভিন্ন ধরনের কাশি কিন্তু আমরা দেখতে পাই। আর এই লক্ষণগুলো দেখে যদি আমরা হোমিওপ্যাথি ওষুধ দিতে পারি তাহলে কয়েক দিনও লাগে না, মাত্র একদিনের মধ্যেই কিন্তু কাশি পুরোপুরি কমতে শুরু করে। কাশির প্রথম অবস্থায় শুষ্ক কাশি এবং কাশতে কাশতে যদি আপনার মুখ লাল হয়ে যায় এবং যদি প্রচণ্ড মাথা ধরতে শুরু করে এবং তার সাথে সাথে যদি খুব ঠান্ডা এবং খুব গরমে যদি এই কাশিটা বাড়তে শুরু করে প্রচণ্ড মাত্রায়, তবে আমি যে ওষুধের কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। এই সমস্ত লক্ষণগুলো থাকলে কিন্তু অ্যাকোনাইট ন্যাপ খুব ভালো কাজ করে এবং দ্রুত আপনাকে কিন্তু কাশিটা সারতে সাহায্য করে। এবার আসি দ্বিতীয় লক্ষণের কথা। সেটি হলো অনবরত কাশি। বুকে প্রচণ্ড কফ জমেছে কিন্তু কাশলে উঠছে না। কাশির সঙ্গে শ্বাসনালীতে সুরসুর শব্দ হচ্ছে এবং সেই সঙ্গে তলপেটে প্রচণ্ড ব্যথা এবং কাশির সঙ্গে যদি বই বই ভাব থাকে তবে আমি বলবো আপনি ইপিকাকা 30 পোটেন্সি ব্যবহার করবেন। এই ইপিকাকা 30 পোটেন্সি যদি আপনি দিনে 4 থেকে 5 বার ব্যবহার করেন তবে কিন্তু এই কাশি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবার যদি দেখেন আপনার কাশি সারতেই চাইছে না, পুরাতন সর্দি সহ কাশি, এবং এই কাশি যদি দিনের বেলায় প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পায় তবে আপনি ব্রাউনিয়া 30 পোটেন্সি ব্যবহার করতে পারেন। এবার বলি, আপনার যদি বুকে প্রচণ্ড কফ জমে যায় এবং কাশির সঙ্গে থোকা থোকা হলুদ কফ বার হয় তবে কিন্তু আপনি পালসেটিলা ব্যবহার করতে পারেন। আর কফ ছাড়াই যদি আপনার কাশি হয়, অর্থাৎ কাশির সঙ্গে যদি আপনার কোনো কফ না হয় এবং গলা দিয়ে যদি সুরসুর শব্দ হয় তবে কিন্তু আমি বলবো আপনি রিউমেক্স ব্যবহার করবেন। এই রিউমেক্স কিন্তু প্রচণ্ড ভালো কাজ দেয় এই লক্ষণগুলোর দিক থেকে। এবার বলবো যে লক্ষণের কথা, সেটি হলো যার শ্বাসকষ্ট আছে এবং কাশতে কাশতে বুকে হাঁপ ধরে যায়, গলা দিয়ে যদি ঘর ঘর শব্দ হয় এবং বুকে পিঠে প্রচণ্ড ব্যথা এবং সেই ব্যথা যদি গলা অবধি চলে আসে তবে আমি বলবো আপনি এন্টিম টার ব্যবহার করবেন। এই এন্টিম টার কিন্তু এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে খুব ভালো একটি ওষুধ। এবার বলি, কাশতে কাশতে যদি আপনার গলার স্বর ভেঙে যায় এবং এই কাশি যদি ঠান্ডা কিছু খেলে কিংবা ঠান্ডা বাতাসে গেলে এই কাশি বেড়ে যায় তবে কিন্তু আপনি হিপারসাল্ফ 30 পোটেন্সি ব্যবহার করতে পারেন। এবার আমরা একটু বর্ষাকালে চলে যাই। দেখুন, বর্ষাকালে বৃষ্টিতে ভিজে অনেকের কিন্তু কাশি হয় এবং এই কাশি যদি না সারে এবং অনবরত যদি কাশিটা বেড়েই যায় তবে কিন্তু আপনি রাস্টক্স 30 পোটেন্সি ব্যবহার করতে পারেন। রাস্টক্স 30 পোটেন্সি কিন্তু বর্ষাকালে ভিজে যদি আপনার কাশি হয় এই কাশিটা কিন্তু সম্পূর্ণ সেরে যাবে এই ওষুধটা খেলে। এবারে যে লক্ষণের কথা বলবো সেটি হচ্ছে, দেখুন, শরৎকালে আশ্বিন কার্তিক মাসের পর পুজোর পরপরই দেখুন আমাদের রাজ্যে কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসে এবং এই ঠান্ডা লেগে যদি আপনার কাশি হয়
তবে কিন্তু আপনি ডাল কামড়া ব্যবহার করতে পারেন। বুঝতে পারছেন, এই ওষুধটা কিন্তু একটু সিজনাল ওষুধ, অর্থাৎ এই যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এই সময় কিন্তু খুব ভালো কিন্তু কাজ করে ডাল কামড়া। বুঝতে পেরেছেন? আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ কাশি এমন একটি রোগ যেটা প্রায় সবারই হয়ে থাকে। তাই আমরা যদি সবাই বাড়িতে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ রেখে দিতে পারি, তাহলে বাড়ির ফ্যামিলির আমরা কিন্তু সহজেই এই ওষুধগুলো দিতে পারবো। যাই হোক, আজকে কাশি নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো রোগের লক্ষণ ও তার হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। নমস্কার।